শেয়ার করব আমি কি চা পাতা ইউজ করি। আমি ইউজ করি যেটা স্পেশাল টি, এটা আসাম সিটিসি। এটা 200 গ্রামের প্যাকেট, এটা এমআরপি হচ্ছে 118 টাকা। এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের এনার্জি বৃদ্ধি করে এবং যাদের সর্দি কাশির সমস্যা তারাও কিন্তু এই চাটা খেলে খুব ভালো উপকার পাবে। এবং এই চাটা 4 গ্লাস অরেঞ্জ জুস সমান অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। যাদের গ্যাসের সমস্যা আছে তারাও এই চাটা ব্যবহার করতে পারে। অনেকে চা খেলে মুখে টক ভাব লাগে, তো এই চাটা খেলে কিন্তু সেটা হবে না এবং আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে টক্সিন কিন্তু এই চায়ের মাধ্যমে বেরিয়ে যায়। তো আমি চাটা করা দেখাবো। আমার এখানে জল গরম হয়ে গেছে, 2 কাপ জল নিয়ে নিয়েছি। আমি 1 চামচ চা পাতা দিয়ে দেবো। চাটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। চা আমার রেডি। দেখো কত সুন্দর রং এসছে।